বাংলাদেশ থেকে নির্মাণ শ্রমিক নিতে আগ্রহী স্কটল্যান্ড। আজকে সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতে এই আগ্রহের কথা জানিয়েছেন স্কটল্যান্ডের বিভিন্ন রাজনৈতিক দলের পার্লামেন্টারি গ্রুপ সিপিজি এর 6 সদস্যের একটি প্রতিনিধি দল। স্কটিশ পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য ফয়সাল চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলটি কৃষিখাতে বিনিয়োগের আগ্রহ জানিয়েছে। পরে সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করেন মালদ্বীপের বিদায়ী হাইকমিশনার শিরি জিমাত সামির। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে শুভেচ্ছা জানান শেখ হাসিনা। এদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ এবং মরণ সাগর পাড়ে তোমরা অমর এই বই দুটির মোড়ক উন্মোচন করেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে এই বইটির ভূমিকা নিজেই লিখেছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশ থেকে নির্মাণ